আমরা এখন যাচ্ছি হইলো আসিফদের বাসায়। আমি মনে হয় অনেক দিন পরে, তাও কত 1-2 মাস আর বেশি হইতে পারে, ওদিকে যাওয়া হয় না। 1-2 হলো বাড়িতেও বের হই না। এই যে আমার দুলাভাই, আপা আসলে এই দুলাভাই চলে আসে। বাল থাকে না দুলাভাই, বুঝছেন? বউ ছাড়া বাল থাকে না, বউ ছাড়া প্রতিবন্ধী যায়। দেখেন, তো আমরা এখন যাচ্ছি, আমি আর ইতি। আর এই ঘরটা পুড়ে গেছিল, যে বাড়িটা দেখছিলেন না, কেরা ও বলে পায় নাই কিছু। তোর কি লাগছে জানা সমস্যা? হ্যাঁ, আর কপাল খুলছে, ঠিক না? আমি তো সেটাই বললাম, তুমি গরিব, তুমি উঠে গেছে। আমার চাচা শ্বশুরের তো ডাউন হয়ে গেছে। ওই তো নিয়ে আমার লাগে সেই তর্ক লাগছিল। এটা হলো এই যে আসিফদের বাড়ির আঙ্গিনা যেখানে আমরা বসে আছি। দেখেন জায়গাটা খুব সুন্দর। এই যে বোন যাচ্ছে, যে হাঁস দুটা নিব সে হাঁস দুটা ধরতে। এই যে ধরাটাই তো কষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। দেখেন ওই কোনায় যাবো গা। আর গাছও লাগাইছে, আম গাছ, এগুলো চারা না। একটা ধরে ফেলছি, আরেকটা আছে এই যে এই যে এরে ধরবো। মাথাটা যে একদম ময়ূরপঙ্খীর মতো মাথা, ময়ূরপঙ্খীর কালার। ও ইতি গেছে গা ধরতে। ওরা তুই আর আগে নিছিস না, পালতাছিস না, এই জন্য এই কদিন এটা বড় কয়দিনে মাংস হয়েছে না, একটু ভারী হয়েছে না। হ্যাঁ ওই কোনায় গেছে গেছে। দেখেন আরে ধরতে পারতেছে না, অনেক চালাক। ধরে ফেলেছে। ওকে ভাইয়া যাই। চল, এই যে কইলাম যে এই যে মাথাটা ময়ূর পাখির মতো না। হ্যাঁ ওই দেখ মাথাটা কালার কত চিকচিক করতেছে না। আমি সেটাই কইছি, ময়ূর পঙ্খীর মতো মাথা। আচ্ছা টাকা কি এখনই দিয়ে যাম? টাকা নিয়েছিলাম, খালারে দিয়েছিলাম, দিম না। হ্যাঁ গেলে তো হবে হয়তো ভাই। হাঁস দুটা দেখ, একটা ছবি তুলে রেখে, তুই আমার একটা ছবি তুলা দিস। তার হইতেছে মিনিট আসতেছে। একটা নিয়ে গেছে, দেখানো যাবে না। বাইতে গেলে আবার সেই খুকুনের কাছে যাও রে, 100 না রে, ঝামেলা হয়। এবার বড়াপা, এবার ব্রয়লার আনবেন, সব ভাবিরা আসবে ব্রয়লার আনতে। আছে ছোট ছোট, কিন্তু আপনার ওই ব্রয়লারের থেকে এই মুরগির টেস্ট আরো বেশি হবে। পালতেছে, হ্যাঁ ছোট থেকে পালছে। ডাকির বউ আসছে কিনা আল্লাহ জানে। তাই তো এদিকে কাজ হয়ে গেছে। আর এখানে হাত ধোয়াইতেছে। দেখেন পানি আনছে, কিন্তু আমার বই নেই। হাত ধোয়াই দিল আরেকজন। এই সুখ কত রে। ওই যাইছে, এই যে দেখেন। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা হয়েছে, ফুইলা তুই ধামা হয়ে যাইতেছ, ফুলি। হ্যাঁ হ্যাঁ, তারপর সালামের আমি কইছি একদিন হাত উঠাবি না সালামের সময়। তারপর তো আমার ছেলে দেখে সালাম দেয়, পাবলিক তো দেখে দেয়ও না। ওকে হয়ে গেল কাজ, এখন নিয়ে যাব। হাঁস নিতে আসছিলাম।
তাও পার হয়ে আসলাম যে ঝাড়ুর দোকান। পরে মনে হলো না ঝাড়ু নিয়ে যায়। শোনো দোকান আমি কিন্তু পাইছি এমনি দোকানদারে কইছি সবচেয়ে দুইটা ভালো ঝাড়ু পাইছে দেন আমার বাড়িতে কাজে লাগবে। একটা ঘর ঝাড়ু হবে আর একটা হলো মানুষ ঝাড়ু হবে। দুটো হ্যাঁ বুঝতে পারছি, দুইটা ঝাড়ু নিয়ে আসছে, একটা মানুষ ঝাড়ু দেওয়ার লিগে একটা ঘর ঝাড়ু দেওয়ার লিগে। মানুষের ঘরে সময় সময় ভূত পেট আহে ভূত পেট দেখে আরে খরা গাছে তো অনেক কিছু খর করে মাঝে মাঝে। আর ইয়ে নিয়ে আসছে গ্যাসের ওষুধ। গ্যাসের ওষুধ একটা ওষুধ আনে কেউ যায়, আর দুইটা তিনটা ওষুধ আনে। প্রোটন পিক খাওয়া দরকার, এটা জেল ডিম এজন্য একটা নিয়ে আসে প্রোটন পেনা দিব না দুটো তিনটা। অনেক দিন পরে দেখলাম, ভালো আছেন আপনি? হ্যাঁ তারে এই যে আমি আমার বিয়ের পর থেকে এমন দেখতেছি, ভাবি কি কন এমন দেখতেছেন না বিয়ের পর থেকে এমন? হ্যাঁ, না কমতেছে না বাড়তেছে। সুই সুতা দিয়ে দেন, সুই সুতা, 2-3 কালারের সুতা আর সুই দেন। কি টিপ কানের দুল আছে? হ্যাঁ সুতা নিব। টিপ কানের দুল, টিপ কানের দুল তো নাই বাবু, হাট যা দেয় তাই কিনতে হইব। সোনালি কালারে বলে কানের দুল চাই, দেখেন এই যে। আসলে এই জিনিসগুলা কিন্তু অনেক পুরানো দিনের। আমরা যখন ছোট ছিলাম, তাবিয়ার বয়সের ছিলাম, মনে হয় না যে কোনোদিন মার্কেট চোখে দেখছি, এই জিনিসগুলাই চোখে দেখছি আমরা যখন ছোট ছিলাম। এই সুতা না, ওই যে গাড়ি সুতা, গাড়ি সুতা, গাড়ি সুতা, মানে ছোট ছোট রিয়েল সুতাগুলো আছে না, ওটা ওই আর লাগবো, আর হলেও আপনার সুই লাগবো। এরকম কথা বলেন তো ফাজিল মাইয়া। দেন দেই সুতা দেন, কয়েকটা কালারের দেন। আমার সাদা, কালো, লাল, গোলাপি। কি শুনলাম, এটা সুন্দর লাগতেছে না? কাতরি সুন্দর লাগতেছে এই পিঠটা কিন্তু, না? কিন্তু ওই রাধা হাঁসটা পুরাটা ধরলে সত্যি একটা আত্রি সাওয়ালে মনে হইতো। কত বড় এই দুইটা মিলে ভালোই আছে, ঠিকই আছে। হুম হুম খারাপ না, রাধা হাঁসও একরকম নরম মাংস, তো ভালো লাগে তো। হুম মুরগির মাংসটাই করে হালাইছে, কয়েকটা হালা। এর আগে রাধা হাঁস ছিল একটুখানি, মনে হয় কোটায় করে রাইখা দিয়েছিলাম, রাধা হাঁসটা রান্না করে দিব। তো আজকে একটু হালকা বিরিয়ানি রান্না করব, মানে হালকা বলতে অল্প একটু বিরিয়ানি রান্না করব, সাথে একটু আলু দিব বিরিয়ানির সাথে। আর এই যেখানে আমি মশলাটা কষাই নিচ্ছি, কারণ হলো ভাত খেতে চায় না, তো এভাবে করে দিলে খাইতে চায়, এই জন্য মশলাটা কষাইতেছি। আর এদিকে ও মা গা মা, রে মা রে মা, এর লিগে ডাকলো, খুশি? অনেকদিন পরে আইসে অবশ্য, যাই হোক। তো আর এখানে যে চালটা আমি করে রাখছিলাম, ভিজাই রাখছিলাম, তো আমি এখানে বিরিয়ানিটা বসাই দিয়া বাকি কাজগুলো সারবো। আজকে অবশ্য দুটা হাঁস আনছিল, ওই হাঁস দুইটা আমি যা আনছি, হাঁস দুইটাকে বাইসা নিলাম। ওকে, পরে আবার কথা বলবো। মশলা রাইখা দিচ্ছি, পরে দিব মশলাটা। আজকে আর পেঁপে খাইনি, সিল্লা দেয়নি, খাওয়া হবে। রান্না করতে করতে গ্যাস নাই, গ্যাস শেষ হয়ে গেল। এখন গ্যাস আনবো, তারপরে গ্যাস চড়াবো। মাত্রই মাংস দিয়েছিলাম, তান একেবারে মন মতো খাইছে। তান একবার খাইছে, খায়া আরেকবার নিচ্ছে। আমি গোসল করতে গেছিলাম, আমি সব বলতেছে আম্মু তাবিয়াকে একটু খাওয়াই দিব। সুন্দর হয়েছে ঝরঝরা, একটু সালাদ পেলে ভালো হইতো, যদিও সালাদ নাই আমার বাড়িতে এখন।
তাবিয়াকে খাওয়াই দিই, নিজে একটু একটু করে খাই। তারপর যদিও খাইতে চায় না ভাতটা, আপনি অনেকে বলেন এত বড় মেয়েকে ফিডার খাওয়ান কেন, খায় না দেখি তো ফিডারটা খাওয়াই। আসো বেবি, কই আমি তুমি আসো। ও দেখেন ঠিক ঠিক, এই যে শিখছে শিখছে। এটা কি বাজানো আম্মু? গুত্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর আশার সময় আমরা ভালো আছি। তো বাড়িতে মা যেহেতু আসবে, তো দাদি আসবে দেখে একটু প্রিপারেশন, খালা আসতেছে একটা করে ধুইতেছে, একটা করে আসতেছে আর ধুইতেছে। তো আজকে কি করছে, কাপড় সব উপরে নিয়ে আসছে, দেখা যা যা ছিল। তো এই কাপড় চোপড়, এত কাপড় চোপড় দেখে আমি বলতে পারি আল্লাহ। এখন বলতেছে এত একবার ধরে, হ্যাঁ খালা ধুইছে, আমি ধুইছি, ভাবি ধুইছে, কম্বল দিই আর চাদর দিই, আর টুকটাক যত ছোট জিনিস আছে এগুলো আমি দিয়েছি, আমার খালাও দিয়েছে। যাই হোক, এই ধোয়া ধুই এই জিনিসগুলা মেলা ছিল, কিছু পাপিয়া নিয়ে আসছে, কিছু ইতিয়াই না, সব ড্রয়িং রুমে রাখছে। তো এখন গিয়ে এইগুলো আমি এখন ভাজ করবো, একটা একটা করে ভাজ কইরা থুবো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, কিন্তু সারাদিন আছে না টুকিটাকি করে, আসলে সারাদিনে কিছু কিছু কাজ আছে আমার ঘরে, চাইলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি এত, আপনারা অনেকেই বলেন যে ভাবি আসলে এগুলা কেমনে পরিষ্কার রাখেন, ঘর দুয়ার কেমনে কি করেন, একটু একদিন শেয়ার করবেন। আসলে যখন কালা ঘর দুয়ার গুছাই এবং পরিষ্কার করি, তখন আমি একদম মনে করেন যে মিশিং এর মতো, তখন একেবারে শেয়ার করার মতো, করার মতো পরিস্থিতি থাকে না। মনে হয় যে ওইগুলা করতে গেলে আমি কাজে মনে হয় কনসেন্ট্রেট পাই না, এবং কাজে মনে হয় ইটা পাইতেছি না, স্পিরিট আছে না একটা, কাজের ভিতরে মন দিব, ওইটা থাকে না। মনে হয় যে আপনাদের সাথে কথা বলবো না কাজ করব। কারণ আমি 2-3 দিন ধরে দেখা যেতেছে ঘুম থেকে উঠে আগে এটার সাথে না, উঠে আগে কি করি জানেন, এগুলো ভাঁজ করার সময় ঘর দুয়ার ঝাইরা মুইসা জিনিসপত্র অবাক, মানে জিনিসপত্র গুছানো, প্রত্যেকটা জানেনি তো টাইলসেরা বাড়ি ঘরে যে ময়লা একটু হইলে একটা চুল পড়লেও দেখা যায়, কালো হয়ে থাকে। যারা পরিষ্কার করে থাকে, যারা এইভাবে থাকে, তারাই বুঝে এটা কতটা কষ্ট। আর আমার হাজবেন্ড যদিও সে বাসায় বেশিক্ষণ থাকে না, যতক্ষণই থাকে সে কখনো হয় না যে যদি একটা লেবু কাটে, তো লেবুটা ডাইনিং এ কাটবো, এখানেই ওই ছুরিটা লেবুর ছিলকাটা রেখা দিব, এখানে কাটবো, এখানে রেখা দিব। কিন্তু ওর মাঝে মাঝে এমন করে যে তার মতো ভালো মানুষই নাই, সে সব কাজ করে, এরকম অবস্থা। যাই হোক, আমারই করতে হবে, ওটা কোনো বিষয় নেই। এটা দেখেন, এটা এটা হলো মিশিং এর আমি পাইলাম, এটা দাদির মিশিং আছে না নিচে। তাবিয়া খুবই মানে এখানে দৌড় পারেন, অবশ্য তাবিয়া নিচতলা যখন খোলা থাকবে, দাদি থাকবে, তখন আর এখানে তাবিয়া হিজাব বানাচ্ছে দেখেন, ওইটা হিজাবই, তাবিয়ার হিজাব। যা ক্যামেরা পাপিয়া ধরছে, ভাবলাম একটু ধর দেখাই। ওকে, তো গরম দিছে, গরমের দিন মানে গরমের দিন এখনো যায় না, শীতের দিন চলে আসছিল, মাঝে মনে হয়েছিল, কিন্তু সন্ধ্যা হলে এখন থেকে গরম। 2 দিন ঠান্ডা ঠান্ডা পড়ছে, আবার কিন্তু এদিকে 2 দিন খুব গরম দিতেছে, কারণ হচ্ছে ছাদ গরম হয়েছে। মুড়ি নিয়ে আসছো? রাখো। এখন মুড়ি মাখানো হবে। মুড়ি পরে মাখাবো না, সাবুত দিবা। আর এই যে 5 টাকা আছে, ওই জায়গায় আর একটা ব্যাংক কিনবো চিন্তা করছি। তোমার যে ব্যাংক নয় 5 টাকা তোমার দিলাম। ওকে, আপনাদের সাথে আমার প্রশ্ন, এটা কি জাম্বুরা না এটা মালটা? মালটা। তুই কি কস, এটা কি জাম্বুরা? স্যার কি কইতাছেন? জাম্বুরা অ্যাকচুয়ালি গাধা, এটা হলো আপনাদের গাধা কই নেই, আর যারা আছে হাগো কই নেই। এটা হলো অ্যাকচুয়ালি মালটা, এটা নাকি দেশি মালটা ওর বাপি সাহেবের বন্ধুর গাছ থেকে আনছে, মানে বাগানে গেছিল, সেখান থেকে আনা হয়েছে। তো একটা সে খাইছে, আর একটা এখানে আছে, তখন কাইটা দেখবো এটা কোন দেশি মালটা। না, কাইটটা নেই, মালটা হলো এরকম,
এটা নাকি এত বড় বড় মালটা হয়, না খাইলে বুঝতে পারবে না। তারপর পাপি আপা আসলো গেস্ট হিসাবে, তাকে একটু দিলাম। এটা কি আসলে অ্যাকচুয়ালি, এটা কি মালটা না মালটার বাপ? কি মালটা? এত বড় হয় আমি তো জানি না, তো আমিও জানতাম না। ওকে, দেখি নিশ্চয় না রকম